আঙ্কেল আঙ্কেল একটা আইসক্রিম দাও না। এই নাও। কি আইসক্রিম দিয়েছো? স্বপ্ন করলে পড়ে যাচ্ছে। নিলে নাও, না নিলে দাও। কি হলো ভাই, ছোট্ট বাচ্চাটির সাথে রাগারাগি করছেন কেন? কি বলবো ভাই, ফ্রিজারে কিছু রাখতেই পারছি না। বড় বড় ব্র্যান্ড দেখে অনেক টাকা দিয়ে এই ফ্রিজারটা কিনেছি, তাতে ভালোভাবে কুলিংই হচ্ছে না। তার মধ্যে বারবার বিদ্যুৎ যায়, আর ছোট বাচ্চাটি বলে সব তো ঝরে পড়ে যাচ্ছে। মেজাজ আর ঠিক রাখতে পারছি না ভাই। এই সমস্যার সমাধান একটাই, যমুনা ফ্রিজার। এটি টানা 5 দিন বিদ্যুৎ ছাড়াই খাবার সতেজ রাখে। যমুনা ফ্রিজার টানা 5 দিন বিদ্যুৎ ছাড়াই খাবার সতেজ রাখে।